ভিউয়ার্স, আমরা 80% ভলিউমে বাজিয়েতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার বেস কোয়ালিটি এন্ড সবকিছু। এটার বেস খুবই সুন্দর। তো এটা ফুল ভলিউমে সামান্য একটু ফেটে যায়, আপনারা এটা ধরতেও পারবেন না। তো আমি অনেকদিন চেক করছি, দেখে এটা বুঝতে পারছি। তো এটা ফুল সাউন্ড দিয়ে এখন দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি। আমি খুব দূরের থেকে মাইক্রোফোন ধরেছি, তো আপনারা খুবই বুঝতে পারছেন। তো সামনে নিলে আরো সাউন্ড হবে, কিন্তু আমি দূরের থেকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন, এটা সাউন্ড কোয়ালিটি পছন্দ হলে নেবেন। আমি আরেকটি সাউন্ড দিই। তো বিএস এখান থেকে সাউন্ড কমানো বাড়ানো যায় একটা ভাবে। তো আপনাদের আমি লাইটিংটা দেখাই। একটা ক্লিক করে এরকম ডিজাইন হবে, যেটা খুবই সুন্দর না। তো এটা হলো সুন্দর আছে, বেসের সাথে দেয়। তারপর আরেকটা আছে, তারপরে এই যে এটা। তো এই কয়টা আবার লাইট চাইলে অফ করে রাখতে পারবেন, সেটা দেখায় কিভাবে। তো এটা হলো এই যে লাইটের বাটনটা ক্লিক করে 2 সেকেন্ড ধরে রাখবেন, তো অফ। তারপর আমরা এখানে একটি মোবাইল স্ট্যান্ড পাচ্ছি, যেটা হলো ফ্রিতে স্ট্যান্ডটা পাচ্ছি, দেখি কিরকম। তো আপনারা এইভাবে রাখতে পারবেন, কিন্তু আপনাদের কিভাবে দেখবেন। তো স্ট্যান্ড আছে সাথে একটি, অ্যান্ড এটা হলো বক্স। এটার তো খুবই সুন্দর এটা।